হাই এভরিওয়ান, আজ আমি চলে আসলাম আর একটা নতুন রেসিপির সাথে। খুব সিম্পল একটা সহজ পদ্ধতির রেসিপি। আমরা এগুলো কিন্তু এই সময়টায় বিশেষ করে কম বেশি সবাই খাই। তো চলো দেখা যাক কী আছে। একটা বেগুনকে ভালো করে ধুয়ে উপরে একটু তেল মাখিয়ে গ্যাসের ওভেনে একটা জালির মাধ্যমে পুড়িয়ে নিলাম। এবার উপরে ছোলাটাকে একটু জলের মধ্যে জল নিয়ে হাতটা বারবার ডুবিয়ে ছোলাটাকে বের করে নিচ্ছি, পরিষ্কার করে নেব। এবার রসুন আর টমেটো এটাও কিন্তু আমি ছেঁকে নিয়েছি, পুড়িয়ে নিয়েছি। এবার রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। নরম হয়ে গেছে, এটা ছাড়াতে বেশিক্ষণ লাগছে না, টাইম লাগছে না। সিম্পল একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তো দেখো এটা মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে। টমেটোর উপরে হালকা একটা লেয়ার থাকে, সেটাও কিন্তু বের করে দেওয়া হয়েছে। এবার একটা চামচের মাধ্যমে আমি বেগুনের বোটটাকে কাটিয়ে নেব। তারপর বেগুন পোড়ালে একটা সুন্দর এর ভেতর থেকে একটা রস বেরিয়ে আসে, বেগুনের রস। এবার চামচটা দিয়ে বেগুনটাকে ফাঁকা করে দেখবো ভেতরে কোনো রকমের পোকা আছে কিনা। অনেক সময় পোকা থাকে, গোটা বেগুন যেহেতু পোড়ানো হয় বোঝা যায় না ভেতরটা। তো চামচের মাধ্যমে এভাবে তোমরা দেখে নেবে। এটা কিন্তু গরম গরম ভাতের সময় আর বিশেষ করে শীতের দিনে খেতে কিন্তু দারুণ লাগে। দেখে নিলাম বেগুনটা মোটামুটি ভালো আছে, কোনো রকম কোনো পোকা টোকা কিছু নেই। সুন্দর আছে বেগুনটা ভেতরটা। এবার টমেটোটা আমি চামচ দিয়ে, গরম আছে যেহেতু, এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো, ধনে পাতা ধুয়ে কুচিয়ে রেখেছি, আর সর্ষের তেল। যে কোনো ভর্তা খেতে কিন্তু সর্ষের তেলটা অবশ্যই লাগে, সেটা দিলে পর স্বাদটা ভালো লাগে। এবার একটু হাতের মাধ্যমে আমি টমেটোটাকে ম্যাশ করে নেব। রসুনটাও দেখো সুন্দর পোড়ানো হয়েছে, নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু ডললে পরে এটা গলে যাচ্ছে, মিশে যাচ্ছে আর কি। এবার সব একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। এই ভর্তাটা কিন্তু রুটি দিয়েও খেতে ভালো লাগে, রুটি পরোটা এর সাথেও ভালো লাগে, খুবই ভালো লাগে। সাধারণ একটা রেসিপি কিন্তু খেতে কিন্তু অসাধারণ। বন্ধুরা তোমরাও কিন্তু এরকম করে খেয়ে তোমাদের কেমন লাগছে আমাকে জানিও।
তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন পরিমাণ মতন। চামচ দিয়ে ভালো করে আমি আর কি মিশিয়ে নিলাম নুনটা। এবার তোমরা গরম ভাতের সাথে পরিবেশন করো। কাঁচা লঙ্কা দিয়ে যারা আর কি ঝাল ঝাল খেতে ভালোবাসো